ওয়েলকাম টু লার্নিং হাইভ। আজকের লেসনে আমরা নেচার্স ট্যাপেস্ট্রি অধ্যায়টির 2.1.1 এ স্টর্মি নাইট আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লার্নিং হাইভে আমাদের শতভাগ প্রচেষ্টা থাকবে সহজ, নির্ভুল, স্পষ্ট এবং সঠিক উচ্চারণে ইংরেজিতে তোমাদের কাছে প্রতিটি পাঠ্য উপস্থাপন করা। এ পর্যন্ত তোমাদের সমর্থন, ভালোবাসা এবং অনুপ্রেরণায় লার্নিং হাইভ চ্যানেল অনেক দূর এগিয়ে গিয়েছে এবং তোমাদেরকে সাথে নিয়ে আমরা আরও সামনে এগিয়ে যেতে চাই। আশা করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমাদের সাথেই থাকবে। সামনে আমরা আরও ভিডিও লেসন নিয়ে তোমাদের কাছে হাজির হব। এই অধ্যায়ে তোমাদেরকে ইংরেজি সাহিত্য পাঠে অ্যাস্থেটিক বা নান্দনিকতার প্রশংসা করার দক্ষতা এবং নিজের বক্তব্যে নান্দনিক ভাবটি প্রকাশ করার সক্ষমতা প্রদর্শন করতে হবে। তোমরা শিক্ষার্থীরা বিভিন্ন সাহিত্যের পাঠ্যের সাথে পরিচিত হবে। এই পাঠ্যগুলির শৈল্পিক উপাদানগুলি চিহ্নিত করবে এবং ব্যক্তিগত জীবনে এই উপাদানগুলি কিভাবে তোমাদের আবেগ অনুভূতিকে জাগিয়ে তুলে সেটি প্রকাশ করবে। অ্যাস্থেটিক বা নান্দনিকতা বলতে কি বোঝায়? কেউ খুব সুন্দর করে ঘর সাজায়, কেউ দৃষ্টিনন্দন করে বাগান তৈরি করে, আবার কেউ নিজেকে অন্য সবার থেকে আলাদা করে পরিপাটি রাখে, যা চোখে পড়ার মতো। এই সব কিছুই সবার থেকে আলাদা এবং এটি তাদের রুচি ও মানসিকতার পরিচয় দেয়। তাহলে আমরা বলতে পারি অ্যাস্থেটিক হচ্ছে শিল্পের সৌন্দর্য। শিল্প, সাহিত্য, গান এসবের মধ্যে আমরা প্রচুর অ্যাস্থেটিক বা নান্দনিকতার প্রকাশ দেখি। এই লেসনে তোমাদেরকে এ রেইনি ডে বা একটি বৃষ্টির দিন, এ ফগি উইন্টার মর্নিং বা কুয়াশাচ্ছন্ন শীতের সকাল এবং স্টর্মি নাইট বা ঝড়ের রাতের সুন্দর বৈশিষ্ট্যগুলো নিয়ে জোড়ায় বা দলে আলোচনা করতে হবে। আমরা ইতিপূর্বে এ রেইনি ডে এবং এ ফগি উইন্টার মর্নিং নিয়ে আলোচনা করেছি। তোমরা চাইলে আমাদের ওয়েবসাইটে কিংবা ইউটিউব চ্যানেলে নবম শ্রেণীর প্লেলিস্টে গিয়ে ভিডিও দুটি দেখে নিতে পারো। আজকের এই লেসনের শেষে তোমাদেরকে একটি ছকে এই প্রাকৃতিক ঘটনাগুলো নিয়ে তাদের কিছু বৈশিষ্ট্য মতামত আকারে লিখতে হবে। যেমন, কেন তোমরা এটি সুন্দর মনে করো, কেন তোমরা এটি পছন্দ করো বা অপছন্দ করো, এটি কিভাবে উপভোগ করো ইত্যাদি। ট্যাপেস্ট্রি শব্দের অর্থ হচ্ছে একটি ভারী কাপড়, যেমন নকশি কাঁথা, চাদর, কার্পেট ইত্যাদি, যার মধ্যে নকশা বা ছবি থাকে। তাহলে নেচার্স ট্যাপেস্ট্রি বলতে কি বোঝানো হচ্ছে? নেচার্স ট্যাপেস্ট্রি শিরোনামটি একটি রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। একটি নকশি কাঁথা বা চাদর যেমন অনেক ধরনের সুতা, রং, বুনন, বিন্যাস এবং নকশার কারুকাজ দিয়ে তৈরি করে বৈচিত্র্যময় করা হয়, ঠিক তেমনি প্রকৃতিও কাপড়ের বুননের মতো বিভিন্ন উপাদান দিয়ে গঠিত এবং উপাদানগুলি একে অপরের সাথে নিবিড়ভাবে জড়িত হয়ে প্রকৃতিতে প্রাণ আনে, বৈচিত্র্য আনে, প্রকৃতিকে বিভিন্ন ঋতুতে বিভিন্নভাবে সাজিয়ে তোলে। এসব ন্যাচারাল ফেনামেনা বা প্রাকৃতিক ঘটনাগুলি যেমন সূর্যোদয়, সূর্যাস্ত, রোদ, বৃষ্টি, ঝড়, বাতাস, বজ্রপাত, কুয়াশা, রংধনু, জ্যোৎস্না, জোয়ার ভাটা, উদ্ভিদ, প্রাণী, এই সব কিছু দিয়ে প্রকৃতিও কাপড়ের মতো করে খুব নিবিড়ভাবে বোনা। এ স্টর্মি নাইট অর্থাৎ একটি ঝড়ের রাতের এই ছবিটি দেখে তোমার কি মনে হচ্ছে সেটি সম্পর্কে কয়েকটি লাইনে বর্ণনা করতে হবে। এই ছবিটি আমরা অনেকভাবে বর্ণনা করতে পারি। আমরা বলতে পারি ছবিটিতে প্রকৃতির একটি রুদ্র রূপ দেখতে পাচ্ছি। আবার বলতে পারি এই ছবিতে প্রকৃতি তার শক্তি প্রকাশ করছে। প্রকৃতির এই ভয়ঙ্কর সুন্দর রূপটি এখন আমাদের ইংরেজিতে সুন্দরভাবে সাজিয়ে নান্দনিকভাবে প্রকাশ করতে হবে।
The picture portrays the rage of a storm with dark clouds. ছবিটি কালো মেঘ দিয়ে ঢাকা ঝড়ের ক্রোধকে চিত্রিত করছে। It seems as if nature is unleashing its might. এটি দেখে মনে হচ্ছে যেন প্রকৃতি তার শক্তি প্রকাশ করছে। Flashes of lightning, followed by the deep rumble of thunder, echo through the darkness. বিদ্যুতের ঝলকানির পর বজ্রের গভীর গর্জন অন্ধকারের মধ্যে দিয়ে প্রতিধ্বনিত হচ্ছে। এখন আমরা এখানকার ভোক্যাবুলারি দেখে নিই। তোমাদের সুবিধার্থে নতুন শব্দগুলোর উচ্চারণ পাশে বাংলায় লিখে দেওয়া হলো। পোর্ট্রে, চিত্রিত করা। রেজ, রাগ বা ক্রোধ। আনলিশিং, মুক্ত করা। মাইট, শক্তি বা ক্ষমতা। ফ্ল্যাশ, আলোর ঝলকানি। লাইটনিং, বিদ্যুৎ। রাম্বল, গর্জন। থান্ডার, বজ্রপাত। একো, প্রতিধ্বনি। থ্রু, মধ্য দিয়ে। ডার্কনেস, অন্ধকার। The restless wind whistles and whips through everything in its path, colliding elements chaotically beyond human control. অস্থির বাতাস তার পথের সমস্ত কিছুর মধ্যে দিয়ে শীষ কেটে যায় এবং চাবুকের মতো বাড়ি দিয়ে সব কিছুর মধ্যে বিশৃঙ্খলভাবে সংঘর্ষ ঘটায়, যা মানুষের নিয়ন্ত্রণের বাইরে। The scene is both frightening and adventurous. দৃশ্যটি ভীতিকর এবং দুঃসাহসিক দুটোই। এবার আমরা নতুন শব্দগুলো দেখে নিই। রেস্টলেস, অস্থির বা অশান্ত। হুইসল, শীষ দেওয়া। হুইপ, চাবুক দিয়ে পেটানো। প্যাথ, পথ। কোলাইড, সংঘর্ষ। এলিমেন্ট, উপাদান। খেয়াটিকলি, বিশৃঙ্খলভাবে। বিয়ন্ড, সাধ্যের বাইরে। কন্ট্রোল, নিয়ন্ত্রণ। সিন, দৃশ্য। ফ্রাইটনিং, ভীতিকর। অ্যাডভেঞ্চারাস, দুঃসাহসিক। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেকেই এই স্কোয়ার শেপটি ইতিমধ্যে লক্ষ্য করে থাকবে। এটি হচ্ছে একটি ইউনিক কিউআর কোড। মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে কিংবা কোনো কিউআর অ্যাপ ব্যবহার করে এই কিউআরটি স্ক্যান করে তোমরা আমাদের ওয়েবসাইটে সরাসরি চলে যেতে পারো। আমাদের ওয়েব পেজে গিয়ে নবম শ্রেণীর ইংরেজির আরও ভিডিও লেসন দেখে নিতে পারবে। চাইলে তোমার সহপাঠীদের সাথেও মোবাইল ফোন থেকে মোবাইল ফোনে নবম শ্রেণীর পেজটি সরাসরি শেয়ার করতে পারবে। এখন আমরা একটি ঝড়ের রাতে আমাদের অনুভূতি কেমন হতে পারে সেটি নিয়ে লিখব। On a stormy night, I feel both awe and fear. ঝড়ের রাতে আমি বিস্ময় এবং ভয় দুটি অনুভব করি। It's a moment where fear and fascination merge. এটি এমন একটি মুহূর্ত যেখানে ভয় এবং মুগ্ধতা একত্রিত হয়। I stay inside because it's dangerous to be outdoors. আমি ঘরের ভেতরে থাকি কারণ বাইরে থাকা বিপজ্জনক। I usually light a candle, sit on my rocking chair, and listen to the rain tap on my window. আমি সাধারণত মোমবাতি জ্বালাই, আমার দোলনা চেয়ারে বসে জানালায় বৃষ্টির আওয়াজ শুনি। এখানের নতুন শব্দগুলো হচ্ছে বিস্ময়, ফিয়ার, ভয়, ফ্যাসিনেশন, মুগ্ধতা, মার্জ, একত্রিত করা, রকিং চেয়ার, দোলনা চেয়ার, ট্যাপ, টোকা দেওয়া। But sometimes the flashes of lightning and the earth-shaking thunder curl me up in fear. কিন্তু মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি এবং পৃথিবী কাঁপানো বজ্র আমাকে ভয়ে কুঁকড়ে দেয়। I cautiously look through the window to witness this sublime beauty of nature.
আমি সাবধানে জানলা দিয়ে তাকিয়ে প্রকৃতির এই ঐশ্বরিক সৌন্দর্য সচক্ষে দেখি। এখানের ভোক্যাবুলারি হচ্ছে ফ্ল্যাশ, আলোর ঝলকানি, লাইটনিং, বিদ্যুৎ, আর্থ শেকিং, ভূমিকম্প বা পৃথিবী কাঁপানো, থান্ডার, বজ্রপাত, খড়, কোঁকড়ানো, ফিয়ার, ভয়, cautiously, সাবধানে, উইটনেস, সাক্ষী, সাবলাইম, মহিমান্বিত। A stormy night is adventurous, but it is also scary to watch nature's relentless anger that is beyond our control. একটি ঝড়ের রাত দুঃসাহসিক, তবে প্রকৃতির এই নির্দয় ক্রোধ দেখাও ভয়ানক, যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। এখানের নতুন শব্দগুলো হচ্ছে অ্যাডভেঞ্চারাস, বিপজ্জনক, স্ক্যারি, ভীতিকর, রিলেন্টলেস, নির্দয়, অ্যাঙ্গার, রাগ বা ক্রোধ, বিয়ন্ড, সাধ্যের বাইরে, কন্ট্রোল, নিয়ন্ত্রণ। এবার আমরা এই ছকটি পূরণ করব ঝড়ের এই বর্ণনাটি দিয়ে। অনেকে বলেছে যে বইয়ে লেখার জায়গা খুব অল্প, তাই উত্তরগুলো ছোট করে দিতে বলেছে। তোমরা এই উত্তরগুলো থেকে ধারণা নিয়ে যে কোনো একটি বা দুটি বাক্য লিখতে পারো, তবে তোমাদের কতটুকু লিখতে হবে সেটি তোমাদের ক্লাসের ইংরেজির শিক্ষক বা শিক্ষিকার কাছ থেকে জেনে নেবে। আমরা ঝড়ের রাতের এই ছবিটি বর্ণনা করতে পারি এভাবে: The picture portrays the rage of a storm with dark clouds. ছবিটি কালো মেঘে ঢাকা ঝড়ের ক্রোধকে চিত্রিত করেছে। The picture seems as if nature is unleashing its might, as flashes of lightning followed by the deep rumble of thunder echo through the darkness. চিত্রটি দেখে মনে হচ্ছে যেন বিদ্যুতের ঝলকানি আর বজ্রের গভীর গর্জন অন্ধকারের মধ্যে দিয়ে প্রতিধ্বনিত করে প্রকৃতি তার শক্তি প্রকাশ করছে। The picture portrays a stormy night with relentless wind whistles and whips through everything in its path. ছবিটি একটি ঝড়ের রাতকে চিত্রিত করছে যেখানে অস্থির বাতাস তার পথের সমস্ত কিছুর মধ্যে দিয়ে শিস কাটে এবং চাবুকের মতো করে বাড়ি দিয়ে যায়। It appears both frightening and adventurous as the elements collide in a chaotic way that is beyond our control. এটি ভীতিকর এবং দুঃসাহসিক উভয়ই দৃশ্যত করে, কারণ সব কিছুর মধ্যে একটি বিশৃঙ্খল সংঘর্ষ ঘটে যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। আমরা একটি ঝড়ের রাতের অনুভূতি প্রকাশ করতে পারি এভাবে: On a stormy night, I feel both awe and fear. ঝড়ের রাতে আমি বিস্ময় এবং ভয় দুটি অনুভব করি। It's a moment, এটি এমন একটি মুহূর্ত, where fear and fascination merge, যেখানে ভয় এবং মুগ্ধতা একত্রিত হয়। I stay inside, আমি ঘরের ভেতরে থাকি, because it's dangerous to be outdoors, কারণ বাইরে থাকা বিপজ্জনক। I usually light a candle, আমি সাধারণত মোমবাতি জ্বালাই। Sit on my rocking chair, আমার দোলনা চেয়ারে বসি। And listen to the rain tap on my window, এবং জানালায় বৃষ্টির শব্দ শুনি। But sometimes, কিন্তু মাঝে মাঝে, the flashes of lightning, বিদ্যুতের ঝলকানি, and the earth-shaking thunder, এবং পৃথিবী কাঁপানো বজ্র, curl me up in fear, আমাকে ভয়ে কুঁকড়ে দেয়। I cautiously look through the window, আমি সাবধানে জানালা দিয়ে তাকিয়ে, to witness this sublime beauty of nature, প্রকৃতির এই পার্থিব সৌন্দর্য সচক্ষে দেখি। আজকের লেসনের এখানেই সমাপ্তি টানছি। আগামী লেসনে আমরা এই অধ্যায়ের বাকি অনুশীলনীগুলো নিয়ে হাজির হব। আশা করব তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।
আর আজকের এই লেসন নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন, মন্তব্য বা পরামর্শ থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে জানাতে পারো। আবারও দেখা হবে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।